হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একটা ভিডিও শেয়ার করতে। তো আমি একটা মিশোতে একটা অর্ডার দিয়েছিলাম একটা জিনিস, সেটাই আনবক্সিং করব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, জিনিসটা খুবই সুন্দর। অনেক দিন ধরে ভাবছিলাম অর্ডার দেব। আর আমি যেহেতু ঘর গোছাতে খুবই ভালোবাসি, একদিনকে তোমাদের আমার ঘরটাও রুম ট্যুরটাও দেবো একদিন। তো আগে ঘরটা সুন্দর করে সাজিয়ে নিই। তো সাজানোর জন্য তো ছোটো ছোটো জিনিসের প্রয়োজন হয়। তো আমি ডেলি কিছু না কিছু, ডেলি বলবো না, কদিন পর পরই কিছু না কিছু আমি অর্ডার দিই। তো আমার খুব ভালো লাগে ঘর সাজাতে। আমার সবসময় গোছগাছ করে রাখবো, সাজিয়ে গুছিয়ে রাখবো, এটাই আমার পছন্দ। তো আমি সেইভাবেই রাখি, নিট অ্যান্ড ক্লিন করে রাখি। তো সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করব, দেখবে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো দেখো, ফুল একদম রেডি হয়ে গেছে। তো আমি টিভির পাশেই রেখেছি, পরে অন্য জায়গায় সেট করে রাখবো। তো টিভির পাশেও খুব সুন্দর লাগছে দেখতে। কেমন অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। থ্যাংকস ফর ওয়াচিং।